শুধু ভাঙ্গুর কিংবা হরিপুর নয়, অধিগৃহীত জমি নিয়ে আন্দোলনে উত্তাপ ছড়িয়েছে আগেও। সিঙ্গুরকে জমি ফেরত পেতে দেখে জমি ফেরানোর দাবি তোলেন বর্ধমানের উল্লাসের অধিগৃহীত জমির মালিকরা, ফেটে পড়েন বিক্ষোভে। 2005 থেকে 2007 সালের মধ্যে বাম সরকার আলিশাহ বামচাঁদ মৌজায় 10.67 একর জমি অধিগ্রহণ করে। জমি ছিল 81 জনের, 13 জন ক্ষতিপূরণ নেন, 2 জন ক্ষতিপূরণ নিয়েও পরে টাকা ফেরত দেন। গত বছর বর্ধমানে প্রশাসনিক সভায় মিষ্টি হাব তৈরির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী, কিন্তু সিঙ্গুর রায় বের হওয়ার পরের দিনই প্রকল্প এলাকায় বিক্ষোভ দেখাতে শুরু করে জমিদাতাদের একাংশ। সরকার অধিগৃহীত জমি ফেরতের দাবি উঠেছে শিলিগুড়িতেও। 2004 সালে শিলিগুড়ির কাওয়াখালী উপনগরীর জন্য 250 একর জমি অধিগ্রহণ করে তৎকালীন বাম সরকার, কিন্তু জমি দিতে রাজি ছিলেন না 52 জন কৃষক। প্রকল্প এলাকায় যাঁদের 11.5 একর জমি রয়েছে। সিঙ্গুর রায়ের পর জমি ফেরতের দাবিতে আন্দোলনে নামেন ওই অনিচ্ছুক কৃষকরা। পিছিয়ে নেই পুরুলিয়ার রঘুনাথপুরের অনিচ্ছুক কৃষকরাও, তারাও তুলেছেন সরকার অধিগৃহীত জমি ফেরতের দাবি। 2008 সালে পুরুলিয়ার রঘুনাথপুরে 6,393 একর জমি অধিগ্রহণ করে তৎকালীন বাম সরকার, সেখান থেকে 1,897 একর জমি দেওয়া হয় জয় বালাজি শিল্প গোষ্ঠীকে। ওই জমিতে বিদ্যুৎ প্রকল্প, ইস্পাত এবং সিমেন্ট তৈরি কারখানা ঘোষণা করা হয়। 18,000 কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব দেয় বালাজি শিল্প গোষ্ঠী। 2008 সালে প্রকল্পের শিলান্যাস করেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কিন্তু প্রকল্প এগোয়নি। তাই রঘুনাথপুরে 1,897 একর জমি ফেরতের দাবি তুলেছেন অনিচ্ছুক কৃষকরা। তাঁদের অভিযোগ, গায়ের জোরে কম ক্ষতিপূরণ দিয়ে জমি নিয়েছিল তৎকালীন বাম সরকার। বর্ধমান, শিলিগুড়ি, রঘুনাথপুরের পর এবার একই দাবি ওঠে কলকাতার উপকণ্ঠে রাজারহাট নিউ টাউনে। রাজারহাট নিউ টাউন নগরীর জন্য অধিগৃহীত জমি ফেরতের দাবিতে শুরু হয় বিক্ষোভ। বর্ধমানের উল্লাসে অধিগৃহীত জমি ফেরানোর দাবি ওঠায় মিষ্টি হাব অন্যত্র সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এরপর একই দাবি ওঠে কাওয়াখালী, রঘুনাথপুর থেকে রাজারহাটে। এবার সেই তালিকায় জুড়ল ভাঙ্গুর ও হরিপুরের নাম। এবার বাধার মুখে পরিকাঠামো উন্নয়নের কাজও। সিঙ্গুরকে মডেল করে যদি একের পর এক জায়গায় এভাবে সরকারের অধিগৃহীত জমি ফেরতের দাবি ওঠে এবং তা যদি ফিরিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে রাজ্যের শিল্প হবে কোথায়? প্রশ্ন বণিক মহলের একাংশের। এবিপি আনন্দ।